হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লাইফস্টাইল বাই প্রিয়াঙ্কা। আমি প্রিয়াঙ্কা তোমাদের সাথে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, অনেক দিন পরে আজকে আবার ব্লগটা স্টার্ট করলাম, অনেক দিন করা হয়ে ওঠেনি। সো তোমরা সবাই কেমন আছো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিও। আর আমি ভালো আছি। আর আজকের ব্লগটা আমি অনেকটা বেলা থেকেই স্টার্ট করলাম, দেখে বুঝতেই পারছো এই যে আমার স্নান টান হয়ে গেছে, একটু রোদ্রে এসে বসেছি। ভাবলাম এখনই স্টার্ট করিনি, আজকে করলাম। তার কারণ হচ্ছে যে আজকে আমরা একটা জায়গায় বেরোবো। কোথায় বেরোবো সেটা তোমাদের কাছে সারপ্রাইজ রাখবো না, এখনই বলে দিই। আমরা যাবো আজকে ডিনার করতে, সেটা হচ্ছে হাওড়াতে অ্যাপস বারবিকিউ ওপেন হয়েছে। তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না। তো রিভিউ তো বারবিকিউর ভালো, সেটা সবাই জানি। তো এখানে গিয়ে দেখা যাক এখানের খাবার দাবার কোয়ালিটি কেমন। আর আমরা আজকে হঠাৎ করে প্ল্যান হলো, সকালবেলা ঠিক হলো যে যাওয়া হবে। তো সবাই বলে হ্যাঁ হ্যাঁ সবাই ফাঁকা আছি বলে, সব ভাই বোন সবাই মিলেই যাওয়া হবে। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমরাও আজকে খুব এনজয় করব, বুঝতেই পারছো ভাই বোনেরা গেলে সেখানে একটা আলাদাই এনজয়মেন্ট। সো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটু ছাদে ঘুরছি বলতে রোদ্দুরটা কমে গেছে, কিছু জামা কাপড় ছিল সেইগুলো তুললাম। তুলে এখন যাব একটু রেস্ট নেব। বললামই তোমাদের এর আগে বিকালবেলা বেরোবো। একটা ব্যাকে তোমরা আওয়াজ পাচ্ছ, সেটা হচ্ছে বাড়িতে মিস্ত্রি লেগেছে। মিস্ত্রি অ্যাকচুয়ালি কিচেনে লেগেছে। কিচেনটা আমাদের দেখিয়েছে এর আগে রান্নাবান্নার, যখন আমরা কিচেনে করছিলাম ওপেন ছিল, তো ওটা এখন আমরা মডিউলার করাচ্ছি, ওই জন্যই মিস্ত্রি লেগেছে। আর ওখানে সূর্যটা দেখো, সূর্যটা কি সুন্দর দেখতে লাগছে। এখন একটু রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পরে বিকালবেলা রেডি ফেডি হয়ে যাব। আমাদের যদিও টেবিল বুক আছে 8টা সাড়ে 8টা নাগাদ। তো বাড়ি থেকে তো বেরোনোর ইচ্ছা আছে 8:45 নাগাদ, দেখা যাক কখন বেরোনো যায়। আমরা তো যেখানেই যাই একটু লেটই হয়ে যায়। এই দেখো কিচেনের এখন এই হাল হয়ে আছে, যাচ্ছে তাই অবস্থা, মধ্যেই রান্নাবান্না করতে হচ্ছে আমাদের। রেডি হয়ে গেছি দেখতেই পাচ্ছ। এখন জাস্ট এই যে চুলটাকে একটু সেট করব। চুলটা খুব খারাপ অবস্থা হয়ে আছে, চুলটাকে একটু স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করব। সামনেটা করেছি, পিছনটা করতে একটু সময় লাগবে। তো এখনও যদিও যেতে দেরি আছে, এখন বাজে 7টা, আমরা বেরোবো 8টা। পিছনটাকে একটু সেট করে নেবো, করে নিয়ে তারপরে বেরোবো। আর আজকের এই যে এই ড্রেসটা পরেছি, তো পরে কেমন লাগছে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। তুই পিছনে আছিস। আমরা এসে গেছি খাওয়া দাওয়া করতে, এবার আমরা ঢুকবো। কোথায় ঢুকবো? ওইখানে। এটা হচ্ছে বাপ্পা দাদা, এটা মনু, ওটা বুদ্ধ, এটা ভাই, এটা সুসুর, এটাও শয়তান। হ্যাঁ, তো চলো ঢুকা যাক। এখন সব এখানে ফটো তোলা হচ্ছে। তুমি মাস্ক খুলে ফেলো বাবা। না এদিকে এদিকে এদিকে। অনির্বাণ চ্যাটার্জি।
লেগেছে যেটা খাচ্ছ? মনুর কি ভালো লাগলো? বুদ্ধ, বাপ্পা দাস, সত্যি তাই প্রনটা কোনটা খুব ভালো লেগেছে কিন্তু এটা ভালো লাগে, এটা ভালো লাগে। তোর কি ভালো লাগেনি? কোনটা ভালো লাগেনি, চিকেনটা ভালো লেগেছে, কোনটা ভালো লেগেছে। মাটন, মাটনটা চলবে মোটামুটি। তোর কি ভালো লেগেছে রে? এখনো কিছু ভালো লাগেনি। কোনটা কিন্তু বিরিয়ানি এখন সবে হাফ খাওয়া শেষ হয়েছে, আস্তে আস্তে করছি। তার কারণ হচ্ছে এখন আমরা ওয়াশরুমে এসেছি, হাফ খেয়ে পেট একদম আইঠাই করছি, জানি না মেন কোর্স কীভাবে খাবো, স্টার্টার খেয়ে। তো এরপরে যাব, গিয়ে আবার মেন কোর্স শুরু করব। আর সবাই মিলে যেতে এসেছি, খুবই মজা হচ্ছে। এখন আমাদের হচ্ছে ব্রেক টাইম। কি হ্যাঁ, এখন হচ্ছে আমাদের ব্রেক টাইম, কারণ আমরা এখন সব স্টার্টার খেয়ে কি বলেছি হ্যাঁ, এখন আমাদের ব্রেক টাইম। এখন হচ্ছে আমরা স্টার্টার খেয়ে একদম ভরপুর এসে আছি, ঠিক আছে। তাই জন্য এখন একটু রেস্ট নিয়ে সবাই একটু ঘোরাঘুরি করে তারপরে খাবো হচ্ছে আমরা মেন কোর্স। তার এখানে স্টার্টারের একটা আইটেম পড়ে আছে, ওরা সব ঘুরে ঘুরে আসুন তারপরে খাওয়া হয়। এরকম এরকম পড়ে যাচ্ছে, এর শুধু কিছু খাওয়া দাওয়া নেই। একটা পিৎজা নিয়েছে, সেটাতেও খেতে পারেনি, ফেলে রেখে দিয়েছে। তোর কোন আইটেমটা সব থেকে ভালো লেগেছে? তোর কোন আইটেমটা সব থেকে ভালো লেগেছে? এবার ও পিৎজা একটা নিয়েছে, সেটা থেকেও ফেলে রেখে দিয়েছে, আর ওটাই ওর ভালো লেগেছে, ওটাই ওর ভালো লেগেছে। খাওয়া হয়ে গেছে, আমরা এখন এবার বসে আর কিছু বলার নেই। আর নড়া যাচ্ছে না, আর ওঠা যাচ্ছে না। প্লেট পুরো ফাঁকা, এখনো পর্যন্ত শুধু বুদ্ধ খেয়ে উঠতে পারেনি। আর জায়গা নেই, বুদ্ধ জায়গা নেই, বুদ্ধ বসে বসে খাচ্ছে। এখানে ওর বার্থডে পার্টি হচ্ছে, সবার হচ্ছে দেখে ওরও খুব ইচ্ছা হয়েছে। বুদ্ধ বলছে আমি নেই, মনু মুখ চাপা দিয়ে আছে। হয়ে গেছে হয়ে গেছে। এই যে বুদ্ধ এখনো চলছে, 11:15 বাজে, আর মল অলমোস্ট পুরো ফাঁকা। এই যে কাউন্টারগুলো সব বন্ধ হয়ে গেছে। আর ভাই বললো ভাইয়ের পেটটা একটু দেখিয়ে দেবে, ভুঁড়িটা একটু দেখিয়ে দেবে। এই যে সবাই ভুঁড়ি ফুড়ি খুলে গেছে, প্রচুর খেয়েছি, পুরো পয়সা উসুল করে নিয়েছি, বললে বিশ্বাস করবে না তোমরা। সবই ভালো, খুব ভালো, ওদের ব্যবহার খুব ভালো, স্টাফেরা ভীষণ ভালো। শুধু হচ্ছে প্রনটা আমাদের ভালো লাগেনি, আর বাদ বাকি সব আইটেম ভীষণ ভালো। আর পুরো যারা গম ভেঙে দিয়েছি, যাকে বলে না বাংলা ভাষায়, পুরো গম ভেঙে দিয়েছি সবাই। আয় আয় না, সেলফি ভিডিও, হ্যাঁ সেলফি ভিডিও। আচ্ছা, আমি শুধু নানটা খাইনি, বুদ্ধ নানটা খেয়েছে, বাদ বাকি সব আমরা খেয়ে নিয়েছি। পুরো অন্ধকার। এই ফার্স্ট টাইম সবাই মিলে এত রাত্রে আপনি থেকে যাওয়া হচ্ছে, কারণ এর আগে মোটামুটি তাড়াতাড়ি চলে আসা হয় এবং তাড়াতাড়ি ফিরে যাই। এই ফার্স্ট টাইম দেখছি সব বন্ধ হয়ে যাচ্ছে এবং তারপরে আমরা যাচ্ছি। ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এবার চটপট ফ্রেশ হব, কারণ অনেক রাত্রি হয়ে গেছে আর ঘুমও খুব পেয়েছে। আর থ্যাঙ্কস টু গড যে কালকে তুতুনের অনলাইন ক্লাস নেই, কারণ স্কুল ওপেন হচ্ছে ক্লাস 2 থেকে ওদের, ওই জন্য ওদেরকে ছুটি দিয়েছে। তো আবার সকাল সকাল উঠতে হতো, তো দেরি করে উঠবো সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। আজকের ব্লগটা খুবই আমি ছোটোর উপরে করলাম, কারণ আমি সকাল থেকে যেহেতু স্টার্ট করিনি, হঠাৎ করে প্ল্যান হয়েছে আর হঠাৎ করেই দুপুরবেলায়, ওই জন্য ভাবলাম স্টার্ট করে দিই। তাই জন্য এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের সাথে আমি অনেকেরই পরিচয় করিয়ে দিলাম, আস্তে আস্তে আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তোমাদের সাথে আস্তে আস্তে সবাইরই এইভাবে পরিচয় করিয়ে দেবো। তো দেখতে থাকো আমার চ্যানেল, আর যারা চ্যানেল দেখে চলে যাচ্ছে তারা প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। সো আজকের মতন এখানে, ও সাবস্ক্রাইব আমি ভুলে গেছিলাম, ও ওখান থেকে মনে করিয়ে দিচ্ছে তুতুন যে সাবস্ক্রাইব, হ্যাঁ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সো আজকের মতন এখানে গুড নাইট, টাটা, বাই।